তো বন্ধুরা, যারা মার্কেটে আসলে ভিডিও ক্যামেরা খুঁজতেছেন 4K, তাদের জন্য আজকে ধামাকা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। 2023 সালের ধামাকা। তো বন্ধুরা, দেখতেই পারতেছেন রফিক ভাই নেত্রকোনা থেকে কিন্তু অলরেডি রফিক ভাই কিন্তু চলে আসছে লিলি টিভি আর ইউটিউব চ্যানেল, চ্যানেল বাউলদেরকে নিয়ে আর কি গান টান করে। অনেক অনেক ধন্যবাদ। একেবারে কি আসলে পণ্য নিল, ফুললি মাথা নষ্ট 7 লক্ষ টাকার পণ্য কিন্তু অলরেডি নিল। সনি NX100 4K ভিডিও ক্যামেরা, RS2 Pro কম্বো, তার পাশাপাশি সনি A7 III G Master 2470 35, একেবারে ফুল সেট আপ। অনেক অনেক ধন্যবাদ, কংগ্রেচুলেশন রফিক ভাই। তো বন্ধুরা, সারাদিনে কি ভিডিও ক্যামেরা সেল করলাম শুধু দেখতে থাকুন। কয়টা ভিডিও ক্যামেরা আসলে সেল হলো। টিভি চ্যানেলকে ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও ধামাকা বন্ধুরা, PB100 ক্যামেরাটা বাবা ছেলে কিন্তু অলরেডি চলে আসছে ক্যামেরাটা নেওয়ার জন্য। ধন্যবাদ, অনেক কংগ্রেচুলেশন। বিসমিল্লাহির রহমানির রহিম। অলরেডি কিন্তু বন্ধুরা আনবক্সিং হয়ে গেল প্যানাসোনিক PB100 ক্যামেরাটা। PB100 ক্যামেরাটা কিন্তু নেওয়ার জন্য বগুড়া থেকে চলে আসছে কামরুল ইসলাম ভাই এবং ক্যাপ্টেন জিল্লুর রহমান সাহেব কিন্তু আনবক্সিং করতেছে। অনেক অনেক ধন্যবাদ এবং কংগ্রেচুলেশন, অভিনন্দন। আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু চ্যানেল ডিজিটাল কালেকশন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো সনির NX200 ভিডিও ক্যামেরাটা আজকে আনবক্সিং করব, তার পাশাপাশি এটার আপডেট প্রাইস দিব এবং DJI RSC2 Pro কম্বো, DJI RSC2 Pro কম্বো ওই গিম্বেলটা আনবক্সিং করব। সনি A7 Mark III ক্যামেরাটা আনবক্সিং করব, 35 1.8 লেন্সটা আনবক্সিং করবো এবং G Master 2470 G Masterটা আনবক্সিং করব এবং ইত্যাদি আনুষঙ্গিক জিনিস নেওয়ার জন্য কিন্তু অলরেডি রফিক ভাই কিন্তু অলরেডি চলে আসছে নেত্রকোনা জেলা থেকে। নেত্রকোনা জেলা মদন উপজেলা থেকে চলে আসছে কিন্তু রফিক ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে লিলি টিভি আর একটা ইউটিউব চ্যানেল আছে। রফিক ভাই আসলে কীভাবে আমাদের শোরুমে আসলো একটু আমরা কথা বলবো, পরিচয় হবো রফিক ভাইয়ের সাথে। অনেক হিউজ পরিমাণ জিনিস আসলে রফিক ভাই নিল, প্রায় অ্যারাউন্ড 7 লক্ষ টাকার পণ্য অলরেডি নিয়ে নিচ্ছে। এখনই আমরা কথা বলবো অল্প সময় রফিক ভাইয়ের সাথে। রফিক ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আমি আসলে বিগত কয়েক মাস যাবৎ ক্যামেরা কেনার চিন্তা ভাবনা করতেছি, যেহেতু আমি একজন ইউটিউবার, একটা ভালো ক্যামেরার প্রয়োজন। সো আমি দুইটা নিয়ে নিলাম, যেহেতু এই স্টুডিওতে কাজ করি এবং ওয়েডিং ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করে থাকি। তো এই NX200টা নেওয়ার ইচ্ছা হচ্ছে। আমি বাউল গান যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, তো NX200 দিয়ে আমি আসলে বাউল গান ভিডিও করি আর কি, কন্টেন্ট তৈরি করি। আর এই গিম্বেল নিলাম একটা এবং A7 III নিলাম একটা, এটা হচ্ছে ওয়েডিং ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করার জন্য। বিষয়টা হচ্ছে আমি ওই ইকবাল ভাইকে আসলে এই বিগত 2-3 মাস যাবৎ এই অনলাইনে দেখতেছি, তো অনেক জায়গায় গাড়াগুড়ি করে দেখছি। সো আসলে উনি বেস্ট, তো ওনার আসলে সব কিছুই মিলায়া আর কি বলবো, মানে বেস্ট ভালো লাগছে বাইকে, এই জন্য সরাসরি বাইতুল মুকাররমে চলে আসলাম। অনেক ধন্যবাদ এবং কংগ্রাচুলেশন, অভিনন্দন রফিক ভাইকে। রফিক ভাই কিন্তু অলরেডি সম্পূর্ণ প্রোডাক্ট কিন্তু অলরেডি এখানে সব সিলেক্ট হয়ে গেছে, বিল এখনই আমরা করব। তার আগে কিন্তু বন্ধুরা আমি আপনাদেরকে সময় নষ্ট করতে চাই না। আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিনিয়ত যে কোনো ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা, DSLR ক্যামেরা এবং মিররলেস ক্যামেরার আপডেট পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা মূল যে বিষয়টা আপনাদেরকে দেখাবো NX200 4K যে ভিডিও ক্যামেরাটা, ওইটা আজকে আনবক্সিং করবো এবং কী পাচ্ছেন ওইটা দেখাবো এবং আপডেট প্রাইস দিব এবং সবগুলোই কিন্তু আনবক্সিং করে আপনাদেরকে এক ঝলক আমরা দেখাবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, অনেক দিন যাবত কিন্তু আসলে সনির ভিডিও ক্যামেরার কোনো আপডেট আমরা দিতে পারি নাই, যেহেতু সবাই ইনটেক মোটামুটি নিচ্ছে। আজকে কিন্তু রফিক ভাই কিন্তু একেবারে আনবক্সিং করে সম্পূর্ণ পণ্য কিন্তু আনবক্সিং করে নিয়ে যাবে। সনি NX200 ক্যামেরাটা কিন্তু আজকে আনবক্সিং করা হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। অলরেডি কিন্তু বন্ধুরা আনবক্সিং হয়ে গেল সনি NX200 4K ভিডিও ক্যামেরাটা। কি ভিতরে পাচ্ছেন ওইটা এক ঝলক আমি আপনাদেরকে দেখাবো। ওয়াও, মাথা নষ্ট বন্ধুরা, দেখতে পারতেছেন SD কার্ড কিন্তু 16 GB কিন্তু 64 GB কিন্তু একটা SD কার্ড আপনারা পেয়ে যাচ্ছেন এবং এই যে দেখতে পারতেছেন আইকেপ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
মাশাআল্লাহ, দেখতে পারতেছেন বন্ধুরা, একেবারে ফুললি প্রফেশনাল কাজ যারা করতে চান তাদের জন্য ইজ এ বেস্ট ক্যামেরা আমি মনে করি। ভিডিও ক্যামেরা 4K ভিডিও ক্যামেরাটা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। সনি NX200 একেবারে কম্প্যাক্ট পিচ্চি একটা ক্যামেরা। এটার ভিতরে আসলে কি থাকে ওই জিনিসটাও এক ঝলক আমি আপনাদেরকে দেখাবো। সনি NX200 ক্যামেরাটার আপডেট প্রাইস এই মুহূর্তে, সনি NX200 ক্যামেরাটার আপডেট প্রাইস এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন 2,12,000 টাকা। সনি NX200 ক্যামেরাটা মাত্র 2,12,000 টাকা পেয়ে যাবেন। আরও কি অ্যাক্সেসরিজ আপনারা পাচ্ছেন ওইটা যদি এক ঝলক আমি আপনাদেরকে দেখাই। সনির কার্ড আপনারা পেয়ে যাবেন। এটার ভিতরে কিছু নাই। হ্যাঁ, ওইটার ভিতরে কিছু নাই, সব কিছু আসলে এটার ভিতরে সিডি সফটওয়্যার ইউজার ম্যানুয়াল গাইড আপনারা পেয়ে যাবেন, একটি রিমোট পেয়ে যাচ্ছেন এবং একটি চার্জারও পেয়ে যাচ্ছেন, এসি কর্ড একটি কিন্তু এসি কর্ড পেয়ে যাচ্ছেন, একটি ইউএসবি কেবল এবং একটি অরিজিনাল ব্যাটারি পেয়ে যাচ্ছেন এবং একটি কিন্তু ডেস্কটপ চার্জারও পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এগুলাই সাধারণত থাকে সনি NX200। সনি NX200 ক্যামেরাটার আপডেট প্রাইস এই মুহূর্তে 2,12,000 টাকা। 2,12,000 টাকা পেয়ে যাবেন সনি NX200 ক্যামেরাটা। তার পাশাপাশি 35mm যে লেন্সটা 1.8 ওটার আপডেট প্রাইস এই মুহূর্তে 60,000 টাকা এবং সনি A7 Mark III ক্যামেরাটার আপডেট প্রাইস এই মুহূর্তে 1,53,500 টাকা। 1,53,500 টাকা। তার পাশাপাশি যে গিম্বেলটা দেখতে পাচ্ছেন DJI RSC2 Pro কম্বো, DJI RSC2 Pro কম্বো যে গিম্বেলটা ওইটার আপডেট প্রাইস এই মুহূর্তে 55,000 টাকা। আর প্রাইস কিন্তু আপ অ্যান্ড ডাউন হতে পারে বন্ধুরা, এই জিনিসটা মাথা রাখবেন। আরও ইত্যাদি আনুষঙ্গিক জিনিস হলো ব্যাগ, ট্রাইপড, লাইট সেট আপ, পোর্ট্রেট লাইট সেট আপ সব আসলে এগুলো এখন আমরা সেট আপ করবো, সেট আপ করে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতে পারতেছেন NX200 4K ক্যামেরাটা কিন্তু অলরেডি সেট আপ আমরা করে ফেলছি। এখানে কিন্তু সনি A7 Mark III কিন্তু অলরেডি সেট আপ হয়ে গেছে বন্ধুরা। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। আজকের মতো এখানেই বিদায়। আজকের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।